নমস্কার আমার প্রিয় ভিউয়ার্স বন্ধুদের অঞ্জলি হোমিও কনসাল্ট চ্যানেলে স্বাগত। ফিরে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। একদম উপযুক্ত সময় এই ভিডিওটি। এখন বন্ধুরা বর্ষাকাল চলছে। এই বর্ষার সময় আমরা দেখতে পাই চারদিকে ঘরে ঘরে ছোট্ট ছোট্ট শিশুদের থেকে সমস্ত বয়সের মানুষের সর্দি এবং কাশি। তাই আমার আজকের আলোচনার বিষয় বর্ষা ঋতুর সর্দি কাশিতে হোমিওপ্যাথি ঔষধ। আসলে হোমিওপ্যাথির চিকিৎসা হলো সিমটম ওয়াইজ চিকিৎসা, অর্থাৎ যে রোগীর যেমন সিমটমস থাকবে তার জন্য সেই ঔষধই দিতে হবে। হোমিওপ্যাথিতে কোনো রোগের নির্দিষ্ট কোনো ঔষধ নেই, রোগের লক্ষণ অনুসারে ঔষধ দিতে হবে। তাহলে বর্ষা ঋতুতে সর্দি বা কাশি হলে হোমিওপ্যাথিক ও বায়োকেমিক কোন কোন ঔষধ সাধারণত আমরা ব্যবহার করে থাকি, এটাই আমার আজকের এই আলোচনার বিষয়। এই বর্ষা ঋতুতে হঠাৎ করে সর্দি কাশি দেখা যায়, তাহলে আপনাদের প্রথম ঔষধ হলো অ্যাকোনাইট। বর্ষা ঠান্ডা হাওয়া লেগে যদি শুষ্ক কাশি, তার সাথে হাঁচি, নাক দিয়ে হঠাৎ করে পাতলা জল পড়ছে, মাথা ব্যথা, শীত শীত বোধ, অর্থাৎ রোগের একদম প্রথম অবস্থায় এই ঔষধটি চোখ বন্ধ করে আপনারা ব্যবহার করুন। 1 থেকে 2 দিন 30 শক্তির ওষুধ কিনে নিয়ে আসুন, অর্থাৎ 30 পাওয়ার 2 ফোঁটা করে 1 চামচ জলে মিশিয়ে দিনে 4-5 বার করে খান। 2 দিন খেলেই আপনাদের রোগ সেরে যাবে। দ্বিতীয় ঔষধ আর্স অ্যালবাম। যে সকল রোগী ঠান্ডা জল বা ঠান্ডা বাতাস সহ্য করতে পারেন না, এটি তাদের একটি উত্তম ঔষধ। বর্ষার ঠান্ডা হাওয়া লেগে বা গায়ে ঠান্ডা জল লেগে নাক দিয়ে কাঁচা জলের মতো গরম স্রাব অনবরত পড়তে থাকে, সাথে প্রচুর হাঁচি, নাকের ভিতর সুরসুর বা জ্বালা করে, শুষ্ক কাশি থাকে। এই কাশি মধ্যরাত্রিতে, বিশেষ করে রাত 1টা-2টো বা দিনের বেলায় বেলা 1টা-2টোর সময় বেড়ে যায়। সঙ্গে দারুণ জল পিপাসা থাকে, রোগী বারবার অল্প অল্প জল পান করে এবং একটা অস্বস্তি ভাব, ছটফটানি ভাব, এই ধরনের সিমটম পেলে আপনারা আর্স অ্যালবাম 30 শক্তি 2 ফোঁটা করে 1 চামচ জলে মিশিয়ে দিনে 4 বার করে 2 দিন সেবন করবেন। 3 নম্বর ঔষধ ফ্রামফস। এটি একটি বায়োকেমিক ঔষধ, বর্ষার অত্যন্ত উপযোগী ঔষধ। এই বর্ষার সময় বর্ষার অত্যন্ত শীতল হাওয়া লেগে বা বর্ষার ঠান্ডা জলে ভেজার পর শুকনো কাশি, হাঁচি, নাক দিয়ে পাতলা জল পড়া, মাথা ব্যথা, গলার ভিতরটা লাল হয়ে ব্যথা, সারা শরীর ব্যথা, বেশ জল পিপাসা থাকে, এই সব লক্ষণ পেলে সর্দি কাশির প্রথম অবস্থাতেই ফ্রামফস 12x ব্যবহার করবেন। খাওয়ার 15 মিনিট আগে 2 চামচ উষ্ণ গরম জলে, যারা বয়স্ক আছেন বা বড় আছেন, প্রাপ্তবয়স্ক 4টি করে ট্যাবলেট এবং ছোটদের জন্য 2টো করে ট্যাবলেট ওই উষ্ণ গরম জলে গুলে দিনে 4 থেকে 5 বার সেবন করবেন। 2 দিন সেবন করে বন্ধ করে দিন, দেখবেন আপনার সর্দি কাশি খুব সহজেই কমে আসবে। 4 নম্বর ওষুধ ডালকা মারা। এটি বৃষ্টির জলে ভিজে, অর্থাৎ বৃষ্টির মধ্যে ভিজে এসছেন বা ভিজে যাচ্ছেন, অথবা স্যাঁতস্যাঁতে ভিজে পরিবেশে থাকার ফলে সর্দি এবং কাশি হলে এটি একটি ভালো ঔষধ। এর সিমটমসগুলো হলো শুষ্ক সর্দি থাকবে, নাক সম্পূর্ণভাবে বন্ধ হয়ে থাকবে, যেন আপনি নাক দিয়ে শ্বাস নিতে পারছেন না বা শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারছেন না। এছাড়া হলুদ রঙের শ্লেষ্মা বের হয়, প্রচুর সর্দি থাকে,
এবং নাকে ঠান্ডা হাওয়া লাগলেই নাক বন্ধ হয়ে আসে, স্বরভঙ্গ, আপেক্ষিক কাশি, গলা সুরসুর করে কাশি, অনেকক্ষণ কাশির পরে একটু শ্লেষ্মা নির্গত হয়। এই লক্ষণগুলো পেলে ডালকামারা 200 পাওয়ারের 1 ফোঁটা ঔষধ 1 চামচ জলে মিশিয়ে দিনে 3 থেকে 4 বার সেবন করবেন। 2 দিন সেবন করলেই দেখবেন আপনার সর্দি কাশি সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে। পরবর্তী ঔষধ রাস্টাক্স। এটিও বর্ষার ভীষণ একটু উপযোগী ঔষধ, অর্থাৎ এই সময় বৃষ্টিতে ভেজার পর হঠাৎ করে সর্দি কাশি হলে রাস্টাক্স খুব উপযোগী ঔষধ। রাস্টাক্সের সর্দি কাশির সিমটমস হিসেবে দেখা যায় প্রচুর হাঁচি, গা হাত পা কামড়ানো ব্যথা, নাক এবং জিহ্বার উভয়ের ঠিক সামনের দিক বা অগ্রভাগ টকটকে লাল, নাক থেকে রক্তপাত হয় কখনো কখনো, শুষ্ক বিরক্তিকর কাশি। কাশির বৃদ্ধিটা দেখা যায় মূলত সন্ধ্যার দিকে এবং প্রচুর জলতেষ্টা থাকে, ছটফটানি ভাব, রোগী এক জায়গায় থাকতে পারে না বা একভাবে শুয়ে থাকতে পারে না, এপাশ ওপাশ করবে। এইসব সিমটম থাকলে রাস্টাক্স 30 2 ফোঁটা 1 চামচ জলে দিনে 4 বার খান, 2 দিন সেবন করে ওষুধ বন্ধ করে দিন। পরবর্তী আরেকটি ভীষণ ভালো ঔষধ ন্যাট্টাম সালফ। এটিও বর্ষার একটি দারুণ ঔষধ। যে সকল রোগী সর্দি কাশি বর্ষাকালে বৃদ্ধি পায়, অর্থাৎ বর্ষা এলেই তাদের ঠান্ডা লেগে যায়, সর্দি দেখা যায় এবং কাশি শুরু হয়, তাদের জন্য কিন্তু ন্যাট্টাম সালফ একটি উত্তম ঔষধ। এটি কিন্তু একটি বায়োকেমিক ঔষধ বা পোটেন্সি আকারেও পাওয়া যায়। অর্থাৎ এই সিমটমসগুলো একটু মনে রাখবেন। নাকে গাঢ় হলুদ বর্ণের সর্দি থাকবে, মাথার পেছনের অংশে বেদনা, কানের ভিতর সুচ ফেটানোর মতো বেদনা, কাশি শুরু হয় ঠিক ভোর 4টে থেকে 5টার সময়, বুকের ভিতর ঘর ঘর শব্দ, কাশির সাথে দড়ির মতো সবুজ রঙের শ্লেষ্মা বের হবে, কাশির সময় যেন মাথা ফেটে যাবে এইরকম অনুভূতি হয়। এছাড়া কাশির সময় বুকে ভীষণ আঘাত লাগে, তাই রোগী দেখবেন কাশির সময় হাত দিয়ে বুক চেপে ধরে। এইরূপ সিমটমস পেলে ন্যাট্টাম সালফ 30 অথবা ন্যাট্টাম সালফ 6x ট্যাবলেট আপনারা দিনে 4 বার সেবন করুন। যদি পোটেন্সি 30 গ্রহণ করেন তাহলে 2 ফোঁটা 1 চামচ জলে গুলে খাবেন দিনে 4 বার, অথবা ন্যাট্টাম সালফ 6x ট্যাবলেট সেবন করতে পারেন। বড়রা 4টি ট্যাবলেট এবং ছোটরা 2টি ট্যাবলেট উষ্ণ 1 চামচ গরম জলে গুলে দিনে 4 বার করে 2 দিন গ্রহণ করবেন, দেখবেন আপনাদের সর্দি কাশি কমে আসবে। তো বন্ধুরা, আশা করি এটি আপনাদের পরিবার, বন্ধু, স্বজন যারা আছেন এই সময় প্রত্যেকের কাজে লাগবে। তাই আপনাদের কাছে অনুরোধ, নিজেরা ভিডিওটি দেখুন এবং প্রচুর লাইক করুন। বন্ধু, স্বজন, আত্মীয় স্বজন যারা আছে সকলকে আপনারা বেশি বেশি শেয়ার করুন এবং প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।